আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি ভোকেশনাল পরীক্ষা 2021 অংশগ্রহণকারীদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি এসএসসি ভোকেশনাল পরীক্ষা 2021 অংশগ্রহণকারীদের ফার্ম মেশিনারি 2 দ্বিতীয় পত্র অ্যাসাইনমেন্ট নং 1 এর উত্তরপত্র নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তো আমি প্রথমে অ্যাসাইনমেন্টটি বুঝিয়ে দিই, তারপর আমরা উত্তরপত্রে চলে যাব। তো এখানে অধ্যায় হচ্ছে অধ্যায় হচ্ছে 1 ইঞ্জিন সার্ভিসিং ও টিউনিং আপ। তো এখানে নির্দেশক দেওয়া হয়েছে 3টি। প্রথমটি হচ্ছে ইঞ্জিন মেজর ওভারলিং, দ্বিতীয়টি হচ্ছে ট্যাপেড ক্লিয়ারেন্স সমন্বয় পদ্ধতি, আর 3 নাম্বার হচ্ছে ইঞ্জিন টিউনিং আপ। তো এই হচ্ছে তোমাদের 3টি নির্দেশক। তো আর কথা না বাড়িয়ে আমরা উত্তরপত্রে চলে যাই। তো উত্তরপত্রে যাওয়ার আগে একটি কথাই বলবো, তোমরা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, প্লিজ সাবস্ক্রাইব করে নাও, যাতে করে পরবর্তী কোনো অ্যাসাইনমেন্টের উত্তর নিয়ে আসলে তোমরা সাথে সাথে পেয়ে যাও। কেননা আমার এই চ্যানেলে আমি শুধুমাত্র অ্যাসাইনমেন্ট এবং পরীক্ষা সম্পর্কিত আপডেট নিউজগুলো দিয়ে থাকি। তাই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, যাতে করে পরবর্তী অ্যাসাইনমেন্টগুলো তোমরা পেয়ে যাও। তো আমরা উত্তরপত্রে চলে যাই। তো এখানে শিরোনাম হবে ইঞ্জিন মেজর ওভারলিং ট্যাপ সমন্বয় পদ্ধতি ও টিউনিং আপ। তো 1 নম্বর প্রশ্ন হচ্ছে ইঞ্জিন মেজর ওভারলিং এর ধারণা। তো তোমরা এটা লিখে নাও। তারপর দ্বিতীয় নির্দেশকে বলা হয়েছে ট্যাপেড ক্লিয়ারেন্স সমন্বয় পদ্ধতি। তো তোমরা এই দ্বিতীয় প্রশ্নটাকে সুন্দরভাবে লিখে নাও। তো এখানে একটি চিত্র আছে, তোমরা চিত্রটা এঁকে নেবা। এই চিত্রটা তোমরা এঁকে নেবা। তারপর আমাদের 3 নং নির্দেশকে চাওয়া হয়েছে ইঞ্জিন টিউনিং আপ। তো এটা যথাযথভাবে ব্যাখ্যা করতে বলছে। তো আজকের জন্য এই পর্যন্ত। আশা করতেছি ভিডিওটি তোমাদের উপকার আসবে। যদি উপকার আসে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবা এবং নতুন নতুন আরো অ্যাসাইনমেন্ট এবং পরীক্ষার আপডেট নিউজগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম।